হ্যালো, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমি বগুড়া একটা লাভবার্ড খামারের এবং ককাটেল খামারের আসছি, ভিজিটের জন্য আসছি। এখানে লাভবার্ডের কলোনি আছে এবং বেশ কিছু ককাটেল আছে, রিংনেকটি আছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন। আসেন ভিডিওটি দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আপনার নামটা আর আপনার লোকেশনটা একটু বলেন। আমার নাম মোহাম্মদ ফেরদৌস আলম সোহাগ। আমার বাসা বগুড়া শাহজাহানপুর থানা। ভাই, এখন আপনি কি কি পাখি নিয়ে কাজ করছেন? এখন আমি মোটামুটি ককাটেল এন্ড লাভবার্ড নিয়ে কাজ করতেছি। ককাটেল এন্ড লাভবার্ড। আপনার পিছনে এটা কিসের সেটআপ? এটা আমার বাচ্চা রাখার খাঁচা বানায় নিছি। দেখা যাবে? হ্যাঁ হ্যাঁ, আছে আছে। এখানে কিসের বাচ্চা এগুলো? এখানে সব অ্যালবিনো ককাটেল। হ্যাঁ, অ্যালবিনো ককাটেল বাচ্চা রাখা আছে। আচ্ছা, অনেকগুলো অ্যালবিনো ককাটেলের বাচ্চা দেখা। এগুলো সব আমার হোম ব্রিড? হ্যাঁ, এগুলো সব আমার হোম ব্রিড, সেল ব্রিড হয়েছে, আলাদা করে রাখছি। এগুলো সব ব্রিডের জন্য রাখছেন? না, এগুলো আমি বিক্রির জন্য রাখছি। আচ্ছা, এগুলো বিক্রি করার জন্য রাখছেন। এগুলো আপনার কিরকম প্রাইসে আপনি সেল করেন? এগুলো 8,500 থেকে 9,000 মতো বিক্রি করি। 8,500 থেকে 9,000 কি জোড়া? হ্যাঁ, জোড়া। এগুলাকে আপনাদের মানে ঢাকাতেই না আপনাদের এলাকায় বগুড়ার মধ্যেই সব বিক্রি হয়? না, শুধু বগুড়াতে তো হয় না, এটা অনলাইনে পোস্ট করলে বিভিন্ন জায়গার লোক অর্ডার করলে সেখানে পাঠাই দিই। নক দেন না? হ্যাঁ। এখানে কত পিসের মতন আছে? এখানে 11 পিস আছে। 11 পিস আছে না? না স্যার, 12 পিস আছে। 12 পিস। হ্যাঁ। আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজ। আর নিচেই কিছু ককাটেল আছে? নিচে এখানে লুটিনো আছে। লুটিনো, এগুলো আপনার ঘরের বাচ্চা? হ্যাঁ, এগুলো আমার ঘরের বাচ্চা। আসলে এইটারও তো খুব সুন্দর কালার আসছে। এগুলো কি সেল করার জন্য? হ্যাঁ, এগুলো সেল করার জন্য। এগুলো আপনারা কিরকম দামে সেল করেন? এগুলো 42 থেকে 4500 টাকা। 42-4500 টাকা জোড়া না? হ্যাঁ। একবারে লটে ধরে দিয়ে দেন? হ্যাঁ, লট। আর এই পাশে এগুলা কি আছে? এগুলো লাভবার্ডের কলোনি করা আছে। লাভবার্ডের কলোনি করা আছে? হ্যাঁ, ভেতরে আসেন। এটা তো সব সম্পূর্ণ অফলাইন লাভবার্ড না? এটা রেড হেড অফলাইন। রেড হেড অফলাইনের কলোনি করা। আসলে ভিউয়ার্স, আপনারা ককাটেলের বাচ্চাগুলো দেখলেন, এগুলা ওনার ঘরের বাচ্চা, খুব সুন্দর। এখানে কিছু রেড হেড অফলাইন সে আলাদা করে রেখেছে। এখানে মনে আরো কিছু লাভবার্ড আছে। হ্যাঁ, ওটা ফিশারের কলোনি আমার। ফিশারের কলোনি। আসলে সন্ধ্যা হয়ে গেছে, আমি অনেক দেরি করে ভাইয়ের এখানে আসছি, তো এই জন্য ক্লিয়ারলি হয়তো দেখাতে পাচ্ছি না, বাট খুবই সুন্দর একটা কলোনির সেটা। এবং ওই হাড়ির ভিতরে বাচ্চা আছে, বাচ্চা উকি দিচ্ছে। হ্যাঁ, এখানে কিছু ওই যে একটা বাচ্চা আছে এখানে, মানে ম্যাক্সিমামই মনে বাচ্চা কিছু বের হয়েছে, 6-7টার মতো বের হয়েছে। আরো এখানে কত পেয়ারের মতন আছে ভাই আপনাদের কলোনিতে? 15 পেয়ারের মতো আছে। 15 পেয়ারের মধ্যে, সব ফিশার গ্রুপে? হ্যাঁ, ফিশার গ্রুপ। আর কিছু মানে ব্রিডে আছে, কিছু এই যে হাড়ির মধ্যে বাচ্চা আছে, ব্রিডে আছে, খুব সুন্দর। আর এরকম আমার এর আগে কোনো সময় লাভবার্ডের কলোনিতে ভিডিও করা হয়নি, খুব সুন্দর লাগলো। আর ওখানে কিছু অফলাইন আমরা দেখলাম। তো ভাইয়ের কাছে মানে আরো কিছু ককাটেল আছে না? হ্যাঁ, আর ককাটেল আছে। আমরা ককাটেলের ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন। আমরা ককাটেলের সেটআপটা আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, ভাইটা মানে আপনার ককাটেলের সেটআপ? হ্যাঁ, এটা আমার ককাটেলের সেটআপ। আসেন ভিতরে আসেন। ভাই, এখানে কত পেয়ার আছে ব্রিডিং? হ্যাঁ, আমার 16 পেয়ার আছে এখন আপাতত। 16 পেয়ার, মাশাআল্লাহ, খুব সুন্দর সেটআপ। এই বক্সগুলো সম্ভবত আমাদের বগুড়া রোমেল ভাইয়ের না? জি জি, রোমেল ভাই এর বক্স আমরা ঢাকা সহ পুরো বাংলাদেশের রোমেল ভাই দিচ্ছে। খুব ভালো ফিনিশিং এবং ভিতরে খুব সুন্দর ট্রে দেওয়া থাকে। হ্যাঁ, এটা রোমেল ভাইয়ের নিজস্ব পার্সোনাল ডিজাইন করা। ভাই, এই ককাটেল গুলো তো সব ব্রিডিং পেয়ার না? হ্যাঁ, সবগুলো ব্রিডিং পেয়ার। 2-4টাতে বাচ্চা ফুটছে, ডিম দিয়েছে। 2-4টাতে বাচ্চাও ফুটছে। এবং এগুলার বাচ্চা কিছু আমরা আপনাদেরকে পূর্বে দেখিয়েছি। হ্যাঁ, এখানে অ্যালবিনো আছে, লুটিনো আছে, অ্যালবিনো লুটিনো এই মিউটেশন গুলা। সাথে এখানে মনে হয় এক পেয়ার ইয়েলো রিংনেকও আছে না? হ্যাঁ হ্যাঁ, সব করে ইয়েলো রিংনেক কি ব্রিড করেছেন? না, আমি রিসেন্টলি নিয়েছি, এখনো ব্রিড করে। রিসেন্টলি নিয়েছেন না? আর ককাটেল গুলার ব্রিড তো আমরা দেখলাম, বাচ্চাগুলো দেখলাম। ককাটেল 16 পেয়ার রানিং আছে না? 16 পেয়ার। তো ভাই, আরেকবার আমার ভিউয়ারদের জন্য যদি আপনার লোকেশন আর যদি ফোন নাম্বার দিতে চান একটু আমাদের সাথে শেয়ার করেন। আমার লোকেশন বগুড়া শাহজাহানপুর থানা। আমার ফেসবুক আইডি সোহাগ এভিয়ারি। সোহাগ এভিয়ারি, হ্যাঁ। আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01650212013। ধন্যবাদ ভাই, সুন্দর খামার দেখলাম বগুড়াতে এসে। টিয়া পাখি দেখলাম, লাভবার্ডের কলোনি দেখলাম, খুব সুন্দর সুন্দর ককাটেল দেখলাম। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল বাটনটা ক্লিক করে দিবেন, একটা লাইক, একটা শেয়ার করে নতুন কোনো ভিডিও করার জন্য উৎসাহ করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ফি আমানিল্লাহ।